আসসালামু আলাইকুম। মায়ের মনের কথা চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের আমাদের টপিক হচ্ছে কোল্ড অ্যান্ড কাপ। শীতকালে সব থেকে বেশি বাচ্চাদের এই প্রবলেমটা হয়। শীতকালে বলে নয়, আমার ভুল হলো, সিজন যখন চেঞ্জ হয়, একটা সিজন থেকে আরেকটা সিজন যখন চেঞ্জ হয়, বাচ্চাদের সব থেকে যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে কোল্ড অ্যান্ড কাপ, তার সঙ্গে ফিভারও থাকে। তো আমার মনে হলো এই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে একটা ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরা ভালো, সেই জন্য আমি এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। তার আগে যারা এখনও পর্যন্ত মায়ের মনের কথা চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তারা তো মায়ের মনের কথা চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইবের পাশে বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য রইল আমার আন্তরিক ধন্যবাদ। তো চলুন শুরু করি আজকের ভিডিও। আজকের ভিডিওর টপিক হচ্ছে ফিভার, কোল্ড অ্যান্ড কাপ অফ আওয়ার বেবিজ। তো এটা আমি আলোচনা করব যে প্রথমে আমি আলোচনা করব প্রিকিউশন, যে বাচ্চাদের যাতে ফিভার, কোল্ড, কাপ না হয় সেজন্য আপনারা কি কি স্টেপ নিতে পারবেন। আর যদি হয়ে যায়, নেক্সট আমি যেটা আলোচনা করব, যদি হয়ে যায় তখন আপনি হোম রেমেডিস কী নিতে পারবেন। তার আগে ছোট্ট বিষয়গুলো মনে রাখবেন যে হোম রেমেডিস নিতে পারবেন মানে আপনার 3 মান্থের পরেই আপনারা হোম রেমেডিস নেবেন। 3 মান্থের আগে কোনো রকম হোম রেমেডি কিচ্ছু বাচ্চার উপর অ্যাপ্লাই করবেন না উইদাউট ডক্টর কনসাল্ট। আপনি সামান্য থেকে সামান্যতর যদি কিছু হয়, ওইটুকু বাচ্চা সঙ্গে সঙ্গে ডক্টর কনসাল্ট করবেন। তারপর আপনারা ডক্টর যেভাবে বলবে সেইভাবেই চলবেন। কিন্তু আপনার 3 মান্থের পর আপনারা ছোটোখাটো হোম রেমেডিস করতে পারেন এটা। আর যদি আপনাদের বাচ্চার ফিভার, কোল্ড, কাপ হয়ে যায় তখন আপনারা যে হোম রেমেডিসগুলো করবেন সেগুলো মানে সর্দি কাশিটা খুব সামান্য পরিমাণে যদি হয় তখন আপনারা এই হোম রেমেডিসগুলো আমি বলবো সেগুলো করবেন। যদি অনেক বেশি বুকে কফ জমে যায়, বাচ্চা শ্বাস নিতে কষ্ট পাচ্ছে, বাচ্চার জ্বর অতিরিক্ত মাত্রায় আছে, কমছে না, তো তখন সেই ক্ষেত্রে আপনারা কোনো রকম হোম রেমেডিস করবেন না, দেন অ্যান্ড দেয়ার আপনারা ডক্টর কনসাল্ট করবেন। আমি প্রথমেই যে আলোচনাটা করব সেটা হচ্ছে প্রিকশন আপনারা কিভাবে নেবেন যে বাচ্চার যাতে ফিভার, কোল্ড অ্যান্ড কাপ না হয় সেই দিকে আপনারা কি করে খেয়াল রাখবেন। সর্বপ্রথম বাচ্চা যে ঘরে ঘুমাবে সেই ঘরে কোনো রকম ভিজে জামা কাপড় কিছু মেলে দেবেন না, এটা সর্বপ্রথম আপনারা খেয়াল রাখবেন। এটা যদি আপনারা করে মানে ভিজে জামা কাপড় রাখেন, সেই ভিজে জামা কাপড় থেকে বাষ্পটা এসে বাচ্চাদের শ্বাসের মধ্যে দিয়ে বাচ্চাদের ঠান্ডা লাগে, সেদিকে খেয়াল রাখবেন। আর যে ঘরে বাচ্চাকে রাখছেন সেই ঘর যখন ফ্লোর ক্লিন করছে, ভিজে অবস্থায় বাচ্চাকে সেই ঘরে রাখবেন না, বাচ্চাকে বাইরে আনবেন, বাইরে এনে ঘর শুকিয়ে গেলে তারপরে ঘরে নিয়ে যাবেন, এটা করবেন। তারপরে হচ্ছে বাচ্চা যারা মানে দাঁত ওঠার সময় বাচ্চা যখন হাতটা গালে দিচ্ছে, ভীষণ পরিমাণে লালা পড়ছে, এমনিতে হাত না গালে দিলেও দাঁত ওঠার না সময় হলেও অনেক বাচ্চা লালা পড়ে, তাদের এই বুকের পোর্শনটা ভিজে থাকে, তা সেজন্য গলায় একটা বিট ব্যবহার করবেন। এবং বিটটা মাঝে মাঝে চেঞ্জেবল, যে সকালে পরিয়ে দিলাম সারাদিন রেখে দিলাম, ভিজে থাকলেও বুকে পানি বসছে, এটা না, সেই দিকে খেয়াল রাখবেন যাতে সেটা মাঝে মাঝে চেঞ্জ করেন। আর ফ্যামিলি মেম্বারের মধ্যে যদি কেউ স্মোকিং করে থাকে, তো স্মোকিং করার সঙ্গে সঙ্গে বাচ্চাকে তার সংস্পর্শে আসতে দেবেন না। কমপক্ষে বাচ্চাকে সেই জামা কাপড় ছেড়ে হাত মুখ, যদি গোসল করা না সম্ভব হয়, হাত মুখ ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর বাচ্চার সংস্পর্শে আসতে দেবেন। আর ফ্যামিলি মেম্বার যদি হয়ে থাকে স্মোকার, তাহলে তো এটা আমার মনে হয় যে একটা বাচ্চার ভালোর জন্য, একটা বাচ্চা সুস্থ স্বাভাবিকভাবে বেড়ে ওঠার জন্য তানাকে যদি খুব ভালো করে বোঝানো যায় আর তিনি এটা খুব ভালোভাবে বুঝবে বাচ্চার ভালোটা, তো তার জন্য আমার মনে হয় সেটা ত্যাগ করাই ভালো। তো সেটা পরের কথা। আর যদি সংস্পর্শে আনতেই হয় তাহলে গোসল করে আসাটা খুব ভালো। যদি সেটা সম্ভব না হয়, কমপক্ষে জামা কাপড় চেঞ্জ করে হাত মুখ ভালো করে ধুয়ে তারপর বাচ্চার সংস্পর্শে আসবে।
এটা খেয়াল রাখবেন। আর যেটা খেয়াল রাখবেন যে বাচ্চার জামা কাপড় শুকাতে দিয়েছেন, শুকানোর পরেও অনেক সময় দেখা যায় বুকের পোর্শন, কোমরের গার্ডারগুলো ভিজে থাকে, সেগুলো খুব ভালো করে শুকিয়ে, যদি সেই পরিমাণে রোদ্দুর না হয়, না শুকায়, তো আয়রন করে খুব ভালোভাবে শুকিয়ে তারপর বাচ্চাকে পরাবেন। এই প্রিকশনগুলো নেবেন যে কিভাবে আপনার বাচ্চা কোল্ড কাপ এবং ফিভার থেকে আপনারা দূরে রাখতে পারবেন। আর যদি বাচ্চা ঠান্ডা লেগে যায়, কোল্ড কাপ হয়ে থাকে, 1 বছরের মধ্যে 8 থেকে 9 বার সর্দি কাশি হওয়াটা স্বাভাবিক বলছে ডাক্তাররা। এটা আমি একটা ম্যাগাজিনে পড়েছি যে 1 বছরের মধ্যে 8 থেকে 9 বার বাচ্চার সর্দি কাশি হওয়াটা স্বাভাবিক, কিন্তু সেটা স্বাভাবিক মাত্রায়। যদি অনেক বেশি পরিমাণে হয়ে যায় সেটা তো স্বাভাবিক নয়, তখন অবশ্যই আপনারা ডক্টর কনসাল্ট করবেন। আর এবার যেটা হচ্ছে যে হোম রেমেডিসগুলো কী করে নেবেন। হোম রেমেডিস প্রথমেই যেটা করা যেতে পারে, স্টিমার পাওয়া যায়, সেই স্টিমটা বাচ্চাদের জন্য ভীষণ ভালো সর্দি কাশির। স্টিমারে আপনি ইলেকট্রিক স্টিমার কিনতে পাওয়া যায়, মার্কেটে অ্যাভেলেবেল যে কোনো মেডিসিন শপে পাওয়া যায়, সেখান থেকে স্টিমার কিনে আপনারা তাতে দাগ দেওয়া থাকে, পর্যাপ্ত পরিমাণে পানি নেবেন, ইলেকট্রিকে দিয়ে সেই ভাপটা বাচ্চা যদি নেয়, শ্বাসের মধ্যে দিয়ে সেটা যায়, সেটা যদি বাচ্চা নেয় তাহলে সর্দি কাশি খুব ভালো। আর যদি স্টিমার না থাকে, একটা বড় পাত্রে পর্যাপ্ত পরিমাণে পানি নিয়ে সেটাকে টকবক করে ফুটিয়ে, ফুটন্ত পানি থেকে যে ভাপটা ওঠে সেটাও বাচ্চা নিতে পারে, কিন্তু সেটার মধ্যে সাবধানতা অবলম্বন করতে হবে, বাচ্চার খুব কাছে খুব ডাইরেক্ট যেন না আসে, সেদিকে খেয়াল রাখবেন। আর সেটা যদি সেটাও করা যেতে পারে, কিংবা বাথরুমে গিজার অন করে ট্যাপটা চালিয়ে দিয়ে বাথরুমটা পুরো গরম পানিতে ভর্তি হয়ে গেল, তারপর ট্যাপটা বন্ধ করে দিলাম, পানিটা চলে গেল, বাষ্পটা থেকে যাবে, তখন বাচ্চাকে যদি সেখানে বাদ দিতে পারেন, তাহলে সেখান থেকেও বাচ্চা ভ্যাপটা নেয়, সেটা থেকেও বাচ্চার কোল্ড কাপ ভালো হয়। তো এইটা প্রথম আপনারা স্টেপ নিতে পারেন। আর যে কোনো ন্যাসাল স্প্রে, যেটা আপনার ডক্টর রেকমেন্ডেড করবে ন্যাসাল স্প্রে, সেইটা আপনারা ব্যবহার করতে পারেন। আমার আলিশার ক্ষেত্রে ন্যাজোক্লিয়ার ব্যবহার হয়, ওর 0 ডেজ থেকে ন্যাজোক্লিয়ার ব্যবহার হয়, ওর ডক্টরই এটা রেকমেন্ডেড করেছে। তো সেটা ওটা পুরোপুরি সেফ, ওটা খুব মাইল্ড, ওটা বাচ্চাদের জন্য পুরোপুরি সেফ, সেটাই আমি ব্যবহার করি, সেটা করতে পারেন। আর গরম একটু সরিষের তেল নেবেন, সরিষের তেলে 2-3 কোয়া রসুন, সেটাকে থেতো করে সরিষের তেলটাকে ফুটিয়ে, রসুনটা যখন হালকা ব্রাউন কালার হবে তখন আপনি সরিষের তেলটা নামিয়ে সেটাকে ছেঁকে একটা কন্টেনারে রেখে দেবেন। আর সেটা বাচ্চাকে সেটা দিয়ে হালকা গরম করে মালিশ করতে পারেন। যখন মালিশ করবেন হালকা তেলটাকে গরম করে নেবেন, সেটা করলেও বাচ্চাদের সর্দি কাশি খুব ভালো, মানে সর্দি কাশিতে খুব ভালো কাজ করে, সেটা আপনারা করতে পারেন। যখনই আপনারা মাসাজ করবেন, পিঠের শিরদাঁড়া, হাতের তালু, হাতের নখ, পায়ের তলা, পায়ের নখ, গলা, এগুলো খুব ভালো করে দেবেন, সেটা খুব ভালো কাজ করে। আর যেটা করতে পারেন সেটা হচ্ছে যে জায়ফল পাওয়া যায়, সেই জায়ফলটাকে হালকা একটু গরম পানি নেবেন, গরম পানি নিয়ে জায়ফলটাকে জাস্ট যেরকম চন্দন ঘষে সেরকম ঘষে একটু পেস্টটা বার করে, সেই পেস্টটা 0.05 mg, এটা খুব খেয়াল রাখতে হবে। অতিরিক্ত মাত্রায় যদি বাচ্চাদেরকে এটা দেওয়া যায় তাহলে কিন্তু সেটা শরীরকে অতিরিক্ত মাত্রায় গরম করে দেয়, সেই জন্য এই পরিমাণটা কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। 0.05 mg এই পরিমাণে আপনাকে বাচ্চাকে দিতে হবে। এটা আপনি একদিন করে দিতে পারেন, কি 1 দিন 2 দিন, বাচ্চার এজ অনুযায়ী, বাচ্চার ওয়েট অনুযায়ী আপনি সেই হিসেবে বাড়াতে পারেন। তো এইটাও খুব ভালো কাজ করে সর্দি কাশিতে। আর যেটা করতে পারেন সেটা হচ্ছে যে বাচ্চাকে যখনই মানে বাইরে বার করবেন শীতকালে, টেম্পারেচার গ্যাপ হয় বলে বাচ্চাদের এইটা বেশি মানে সর্দি কাশির সম্ভাবনাটা হয়, তখন আপনারা প্রপার ড্রেস আপ করবেন। যখনই আপনি উইন্টারে বাইরে নিয়ে যাচ্ছেন তখন কমপক্ষে কান, গলা আর মাথা আর পা এইগুলো যেন ঢাকা থাকে, সেই দিকে খেয়াল রাখবেন। তো এই ছোট ছোট বিষয় আপনারা যদি খেয়াল রাখতে পারেন তাহলে বাচ্চাকে আপনারা সর্দি কাশি থেকে অনেকাংশে দূরে রাখতে পারবেন। কিন্তু আমি যেটা বললাম যে 1 বছরের মধ্যে 8 থেকে 9 বার বাচ্চার সর্দি কাশির সম্ভাবনা থাকে, সেটা স্বাভাবিক মাত্রায়। আর বাচ্চার যদি ভিতর থেকে ইমিউনিটিটাকে আপনি ভালো রাখতে পারেন তাহলে বাচ্চার শুধু সর্দি কাশি না, অনেক দিক থেকে আপনারা দূরে রাখতে পারবেন, অনেক কিছুর হাত থেকে আপনারা দূরে রাখতে পারবেন। তো সেইটাও আপনারা খেয়াল রাখবেন যে বাচ্চার ইমিউনিটি কী করে ভালো হবে। আমার একটা ভিডিও দেওয়া আছে যে হাউ টু বুস্ট ইমিউনিটি, সেটা আপনারা দেখতে পারেন, আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো।
সেটা গিয়ে আপনারা যদি দেখেন তাহলে আপনারা হেল্প পাবেন। তো এই ছোটো ছোটো বিষয় আপনারা খেয়াল রাখবেন, যে হোম রেমেডিসগুলো বললাম সেগুলো আপনারা আফটার 3 মান্থের পরে ইউজ করবেন। 3 মান্থের আগে কোনো রকম হোম রেমেডি না, সামান্য থেকে সামান্যতর কোনো জিনিস হলে আপনারা শুধুমাত্র ডক্টর কনসাল্ট করবেন, কোনো হোম রেমেডি ওইটুকু বাচ্চার উপরে অ্যাপ্লাই করবেন না। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন। তো ততক্ষণ ভালো থাকবেন, ভালো রাখবেন সবাইকে। আসসালামু আলাইকুম।